ওয়াও, কি সুন্দর ঠান্ডা পানি, গোসল করবার সুন্দর করে। ও, এই তো একটা কল, এই কল থেকে এক বালতি পানি নেই। এবার এই পানিটা গাছের গোড়ায় দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, আমি গোসল করতেছি, আমার পানি আবার কে নিল? যাই বালতি ভরে পানি নিয়ে আসি। ও, গাছের গোড়ায় পানি দেওয়ার পরে গাছটা বড় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, যে পানি ছিল তাও নাই। এক বালতি পানি ঢেলে দিই, আরো এক বালতি পানি আনতে যাই। ও, এদিকে আমার গাছটা পানি দিতে দিতে অনেক বড় হয়ে গেছে। এই গাছে একদিন ফল হবে আর সেই ফল আমি একাই খাবো। আরো এক বালতি পানি দিয়ে দিই, তাহলে ফল হতে পারে। হ্যাঁ হ্যাঁ, এবারও আমার পানি সব শেষ। আবার এক বালতি পানি ঢেলে দেই। ও, আমার কাছে ফল হয়েছে। এই পানির ভিতরে কিছু মিশাই দিই। আরো এক বালতি পানি দিয়ে দিই, তাহলে ফলগুলো আরো বেশি হবে, তাহলে বেশি বেশি ফল খেতে পারবো। ও, আমার ফলের কালার পরিবর্তন হয়ে গেছে, একটা খেয়ে দেখি। হ্যাঁ, আমার কি হলো, আমি এমন কেন? বুঝতে পারছি, জলপরির পানি নেওয়াতে আমার এই অবস্থা। আজ থেকে ওকে পানি এনে দেবো।